नमस्कार, मैं बिंदु और आप सभी देख रहे हैं चैनल बांग्ला का हिंदी समाचार। अब देख लेते हैं खबरें विस्तार से। जैसे जैसे वोट नज़दीक आ रहा है, वैसे ही बांग्ला का राजनीतिक नेताओं का गर्मा गर्म मंतव्य जम उठा है। और बांग्ला के नेताओं में गर्म मंतव्य देने में हर वक्त शीर्ष पर रहते हैं बीरभूम जिला के तृणमूल सभापति अनुब्रत मंडल। शनिवार बोलपुर हाई स्कूल के तृणमूल कर्मी सभा में देखा गया अनुब्रत मंडल को। संवाददाता द्वारा पूछे जाने पर एक सवाल का जवाब देते हुए अनुब्रत मंडल कहते हैं कि सिद्धिकुला चौधरी पागल छागल का दल है, उनके किसी सवाल का जवाब मैं नहीं दूंगा। उसी वक्त संवाददाता द्वारा दूसरे सवाल पूछे जाने पर अनुब्रत मंडल कहते हैं कि 2016 साल में भी मैंने कहा था कि टीएमसी 210 से 220 आसन प्राप्त करेगा, फिर बोल रहा हूं टीएमसी इस बार 220 से 230 आसन प्राप्त करेगा। दूसरी तरफ ज्योतिष भूमिका में अनुब्रत मंडल कहते हैं कि बीजेपी 20 आसन से ज़्यादा प्राप्त नहीं कर पाएगा। ও কি বললো আমার দেখে লাভ নেই, ছাগল পাগলের দল, ও ব্যাপারে কোনো ইন্টারেস্টিং নয়। আগেও বলেছি, এখনও বলেছি, পরক্ষণও বলেছি, গুরুত্ব দিতে রাজি নয়। উনি আরেকটা কথা বলেছেন, অনুব্রত মণ্ডল তলায় তলায় বিজেপির সাথে যোগাযোগ রাখ। ও যা বলছে বলুক, কি বললো আমার কিছু বোঝা যায় না। আগের দিন দুবরাজপুরে আপনি বলেছিলেন, তৃণমূলের ভবিষ্যৎবাণী করেছিলেন যে 21টা সিট পাবে। আচ্ছা, 2019 বিজেপি 18টা সিট পেয়েছিল, তাহলে বিজেপি কত পেতে পারে বলে মনে করছেন? আমি 16তে বলেছিলাম 210 থেকে 220 বলেছিলাম তো, আপনাদের চ্যানেল দেখিয়েছিল, অনেক চ্যানেলে দেখিয়েছিল, আবার আজকে বলে রাখলাম 220 থেকে 230। বাকিরা সব দল পাবে, কংগ্রেস পাবে, সিপিএম পাবে, বিজেপি কি সেরকম জায়গা করতে পারবে বলে মনে হচ্ছে? 20টা পেরোতে পারবে না আবার রাজ্যে। लोकल इलाके में निकल आया एक दाताल हाथी, पर सड़क पर घूम रहे इस दाताल हाथी ने पास से गुजर रहे यात्रीवाही गाड़ियों को कोई नुकसान नहीं पहुंचाया। कुछ समय तक सड़कों पर घूमने फिरने के बाद स्वयं हाथी वापस जंगल में चला गया। यह घटना शनिवार रात अलीपुर द्वार के बीरपाड़ा इलाके में घटा है। जानकारी मिलती है कि बीरपाड़ा के लंकापाड़ा रोड पर अचानक हाथी चला आता है। उस वक्त उस सड़क से बहुत लोगों का आना जाना लगा था, परंतु हाथी ने किसी को भी नुकसान नहीं पहुंचाया। पर स्वाभाविक रूप से हाथी को देखकर मनुष्य जैसे रोमांचित हुए थे, उसी प्रकार मनुष्य में थोड़ा डर भी देखा गया था उस वक्त। ओ एलिफेंट, ओ कुछ बिहार में तृणमूल कांग्रेस में पड़े दरार को रोकने के लिए इस बार खुद मैदान में उतरी मुख्यमंत्री ममता बनर्जी। अगले 16 दिसंबर को कुछ बिहार में रास मेला के मैदान में करबी सभा में भाग लेगी मुख्यमंत्री ममता बनर्जी। इस विषय में राज नेतृत्व का निर्देश आते ही जोर कदमों से प्रस्तुति आरंभ कर दिए कुछ बिहार का जिला तृणमूल कांग्रेस। दलीय समस्त महत्वपूर्ण नेताओं को लेकर रविवार एक बैठक करते हैं कुछ बिहार के जिला तृणमूल कांग्रेस तथा माननीय मंत्री विनय कृष्ण बर्मन। तृणमूल जिला कार्यालय में यह बैठक आयोजित किया गया। इस बैठक में उपस्थित थे उत्तर बंगाल के उन्नयन मंत्री रविन्द्रनाथ घोष, कुछ बिहार के जिला तृणमूल सभापति पार्थो प्रतिम राय, विधायक उदयन गुहो, आर्गो राय प्रधान, जगदीश बासुनिया, हितेन बर्मन, फजल करीम मिया। इस दिन के बैठक में मुख्यमंत्री का कुछ बिहार सफर में बैठक का प्रस्तुति विभाग को लेकर विस्तार से चर्चा किया गया। उल्लेखनीय है कि कुछ बिहार के दक्षिण विधायक मिहिर गोस्वामी घासपुर शिविर छोड़कर गेरुआ शिविर में नाम लिखा है। स्वाभाविक रूप से कुछ बिहार के तृणमूल कांग्रेस में पड़े दरार को बचाने के लिए मैदान पर उतर पड़ी खुद मुख्यमंत्री ममता बनर्जी। कुछ दिन पहले ही मुख्यमंत्री तथा तृणमूल सुप्रीमो ममता बनर्जी ने कहा था कि सभी जिलों का देखभाल उन्हीं के हाथ में है, इसलिए जिला जिला में सांगठनिक विषय को देखने के लिए सफर आरंभ करने जा रही है मुख्यमंत्री ममता बनर्जी। कोलकाता निर्देशे हमारे जिला सब एमएलए प्रेसिडेंट अर्थात हमारा जिला कोर कमिटी मीटिंग हमने डेके से मीटिंग আমরা যে যে আলোচনা করেছি তার মধ্যে অন্যতম হচ্ছে, আপনারা ইতিমধ্যে সবাই শুনেছেন, আমাদের কুচবিহার জেলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন কর্মী বৈঠক করার জন্য আগামী 16 ডিসেম্বর। সেটা নিয়ে আমরা আলোচনা করব, এটা প্রস্তুতি এবং কোন জায়গায় আমরা করবো সে ব্যাপারটা নিয়েও আমরা এখানে সিদ্ধান্ত আমরা গ্রহণ করলাম।
এরপরে আমরা প্রশাসনকে জানাবো, কারণ আপনারা তো জানেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রোগ্রাম করতে গেলে এখানে প্রশাসনেরও অনুমোদন প্রয়োজন আছে। প্রশাসনকে আমরা জানাবো যে আমরা মূলত এখানে দুটো জায়গা ঠিক করেছি। এক নম্বর ফার্স্ট প্রায়োরিটি আমাদের কুচবিহার রাসমেলা, সেকেন্ড হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল মার্ট। তো আমরা গুরুত্ব দিচ্ছি যে যাতে প্রশাসন কুচবিহার রাসমেলায় পড়ে তাতে সুবিধা হয়, এখানে এটি নিয়ে একটা আলোচনা হলো। आखिर तृणमूल कांग्रेस को हुआ क्या है? अचानक एक के बाद एक हैवीवेट नेता बेसुरे हो उठे। सामने वोट है और उससे पहले ही एक के बाद एक नेताओं का विस्फोटक मंतव्य सामने आ रहा है। शुभेंदु अधिकारी के बाद इस बार विस्फोटक मंतव्य दिए वन मंत्री एवं तृणमूल का तरुणी तुर्की राजीव बंदोपाध्याय। शनिवार एक राजनीतिक मंच पर भाषण देते हुए कहा कि मैं ठंडा घर में बैठकर रहने वाला कर्मी नहीं हूं, मैं लोगों के साथ मिलकर रहना चाहता हूं। मनुष्य का काम करने के लिए ही मैं राजनीति में आया हूं। साधारण मनुष्य के लिए अगर मैं कोई काम नहीं कर पाया तो सिर्फ व्यक्तिगत स्वार्थ के लिए राजनीति में नहीं आया हूं। दुख प्रकाश करते हुए राजीव बंदोपाध्याय कहते हैं कि पर वर्तमान में मैं देख रहा हूं कि जो दुर्नीति से जुड़े हुए हैं एवं साधारण मनुष्य को उल्लू बनाकर जो अपना काम निकाल रहे हैं वो लोग ही प्रथम स्थान पर रहते हैं। इसके बाद तीव्र मंतव्य देते हुए राजीव बंदोपाध्याय कहते हैं कि जहां पर मन की बात कर पाऊंगा वहीं पर रहूंगा। हमें तो देखिए एक समय हमारा दुख है कि जरा आज के सहयोगता संगे काज करछे, जादेर मध्ये दुखता रहेछे, যারা মানুষের সঙ্গে মিশে মানুষের পাশে থেকে মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করার চেষ্টা করে, যারা দৌড়ঝাঁপ করার চেষ্টা করে, যারা মাঠে ঘাটে কাজ করার চেষ্টা করে, তারাই আজকে কিন্তু প্রাধান্য পাচ্ছে না। এটা এক এক সময় আমাকে অত্যন্ত কষ্ট দেয়, আমাকে অত্যন্ত দুঃখ দেয়। আর যারা ঠান্ডা ঘরে বসে থাকে, যারা মনে করে যে মানুষকে সহজে বোকা বানানো যায়, যারা মনে করে যে মানুষকে বোকা বানিয়ে নানা রকম ভাবে তাদেরকে সাথে প্রতারণা করে তাদেরকে ঠকিয়ে দিলেই বোধ হয় আমার কাজ সাকসেসফুল, অর্থাৎ আমি সাকসেস হলাম, আজকে তারাই কিন্তু বিভিন্ন জায়গায় সামনের সারিতে চলে আসে। আজকে সত্যি আমার খুব দুঃখ লাগে। দেখুন, আমার তো মনে হয় স্পষ্ট কথায় কষ্ট নেই। স্পষ্ট কথাটা যদি স্পষ্টভাবে কেউ বলতে পারে, আমার মনে হয় নিশ্চিত হবে হয়তো তাকে রাজনৈতিকভাবে অনেক রকম হেয় করা চক্রান্ত চলতে পারে, কিন্তু আমি মনে করি যদি স্পষ্ট কথা স্পষ্টভাবে কেউ বলতে পারে, মানুষ তার সাথে থাকে, মানুষ কোনোদিনও তাকে ছেড়ে যায়। এবং সেই জায়গাতে আজকে আমাদেরও খুব খারাপ হয় যে যখন যোগ্যতার সঙ্গে কোথাও কাজ করতে চেষ্টা করেছি, যখন দক্ষতার সঙ্গে কোথাও কাজ করার চেষ্টা করেছি, জানি না কোথায় কি হয়েছে, সঙ্গে সঙ্গে পিছনের সারিতে ঠেলে ফেলে দেওয়া। আর যে মুখগুলোকে মানুষ পছন্দ করে না, যে মুখগুলোকে মানুষ দেখতে চায় না, যাদের সম্বন্ধে মানুষের বিরাট অভিযোগ আছে, যারা দুর্নীতিগ্রস্ত, যারা স্বচ্ছতার সঙ্গে কাজ করতে পারে না, যারা সত্যি কথা বলতে পারে না, আজকে তারা শুধু স্থাবক বলে তাদেরকে আজকে সামনের সারিতে নিয়ে আসা হচ্ছে। সুতরাং এগুলো সত্যিকারের এক এক সময় যন্ত্রণা, যে কি যন্ত্রণা আপনাদের বোঝাতে পারবো না, হয়তো আমার মনে হয় নিশ্চিতভাবে আপনারা উপলব্ধি করতে পারবেন। এখন হচ্ছে স্থাবকতার যুগ, অর্থাৎ আমি ভালো বললে ভালো বলতে হবে, আমি খারাপ বললে খারাপ বলতে হবে, অর্থাৎ শুধুমাত্র হ্যাঁতে হ্যাঁ নাতে না এইটুকু মেলাতে পারলে তবেই তুমি ভালো নতুবা তুমি খারাপ। আজকে এই রকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু মানুষ এগুলো পছন্দ করে না। আমরা জানি অনেকে আজকে মানুষের পালস বুঝতে পারছি না আমরা, আজকে এই যোগ্যতম মানুষরা নেই বলে আজকে দক্ষতার সঙ্গে যারা কাজ করতে চাচ্ছে তাদেরকে পেছনের সারিতে সরিয়ে দেওয়া হচ্ছে বলে আজকে কিন্তু মানুষ একদিকে রাজনীতি থেকে বিমুখ হয়ে যাচ্ছে, আর একদিকে আমাদের নিশ্চিতভাবে বলতে পারি যে রাজনীতিতে একটা শূন্যতা তৈরি হয়েছে। কিন্তু এই শূন্যতা তো তৈরি হওয়ার নয়, আজকে তো মানুষ অনেক আশা করে একজন জনপ্রতিনিধি নির্বাচন করে, মানুষ অনেক আশা ভরসা রেখে এক একজনকে দায়িত্ব দেয়, আর সেই দায়িত্ব যারা পালন করে না, যারা সেই দায়িত্ব পালন করতে চায় না, যারা মনে করে যে শুধুমাত্র স্থাবকতা করব, আর আজকে সত্যি কথা শুধু স্থাবকতা যারা করে তারা যখন সামনের সারিতে থাকে তখন মানুষও ভাবে যে তাদেরকে আদৌ আমরা গ্রহণ করব। আজকে কিন্তু সময়
এই জিনিসটা ভাবার সময় এসেছে যে মানুষকে যদি কেউ বোকা ভাবে, আমি এখনো বলছি যারা মানুষকে বোকা ভাবে তারা মূর্খের স্বর্গে বাস করছে। মানুষকে কাউকে বোকা ভাবা উচিত না, এটা মানুষের উপলব্ধি করা উচিত। যখন সময় আসবে তখন মানুষ কিন্তু সেটা টের পাইয়ে দেবে যে কোনটা ঠিক ছিল আর কোনটা ভুল ছিল। মানুষকে হয়তো কিছুদিনের জন্য বোকা বানানো যায়, কিন্তু চিরদিনের জন্য কাউকে কোনোদিনও বোকা বানানো যায়। তাই এক এক সময় আমিও হয়তো ভাবি যে মানুষের জন্য কাজ করতে গেলে যদি এত সমস্যা আছে, এত কিছু আছে, কি করব। কিন্তু তখন যখন দেখি যে এই সমস্ত যুব ভাইদের অনুপ্রেরণা, সাধারণ মানুষের যখন ডাক শুনি, আমি তো রেগুলার কত ফোন পাই, কত আমার ফেসবুকে বলুন বিভিন্ন জায়গায় মানুষদের যে অনুপ্রেরণা পাই, ভাই সোহেলের মতো ছেলে বলুন, ভাই রুদ্রনীল ধার মতো এই সমস্ত সমাজ বন্ধুরা যখন সত্যিকারের ডাক দেয়, তখন আবার মনে হয় যে এই সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ছেড়ে, এই সমস্ত দুঃখ ভুলে মানুষের জন্য কাজ করতে নেমেছি। যতদিন বেঁচে থাকবো মানুষের জন্য কাজ করবো, তাতে হয়তো যা সমস্যা আসুক না কেন, রাজনৈতিক সমস্যা আসতে পারে, প্রতিবন্ধকতা আসতে পারে, কিন্তু আমার দৃষ্টি যেন মানুষের থেকে, কাজ করা থেকে কেউ না দূরে নিয়ে যেতে পারে। আজকে সময় হয়েছে, আজকে সময় হয়েছে যে এই সমস্ত লোকেদের বিরুদ্ধে একজোট হওয়ার সময় হয়েছে। যে সমস্ত মুখগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য নয়, যাদেরকে সামনের সারিতে রাখলে মানুষ পছন্দ করছে না, আজকে একজোট হয়েছে এর বিরুদ্ধে প্রতিবাদের আওয়াজ তুলতে। আজকে মানুষ একজোট হয়েছে এর বিরুদ্ধে গর্জে উঠতে, প্রতিবাদ করতে। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব যে আমি বারবার যখন যে যেখানে ডেকেছি চেষ্টা করেছি মানুষের পাশে থাকার, সব সময় চেষ্টা করেছি মানুষের জন্য করার। এবং আমি এখনো মনে করি যে আজকে সত্যি খুব খারাপ লাগে যখন দেখি এই যারা অসত্য কথা বলে, যারা সততার বিরুদ্ধে, যারা কুচক্রি নানা রকমভাবে অপপ্রচার করে, কুৎসা করে, যাদের কাজ হচ্ছে শুধুমাত্র স্থাবকতা করার, তারা যখন সামনের সারিতে আসে তখন মনে হয় যে মানুষকে নিয়ে নিশ্চিতভাবে পথে নামে। এবং আগামী দিনে আমি আবার বলছি যে আজকে সত্যি অভাব আছে, একজন মানুষ আর একজন মানুষের দিকে হাত বাড়িয়ে দেবে, এরকম প্রকৃত মানুষের সত্যি আজকে অভাব আছে। কিন্তু যদি এই নবীন সংঘের মতো মানুষজন থাকে, এই ভাইয়েরা যারা এখানে দাঁড়িয়ে রয়েছে, এদের মতো যদি যিশুসহ এদের মতো যদি মানুষজন থাকে, এই রুদ্রনীলদার মতো যদি মানুষজন থাকে, আর আপনারা যারা এখানে এসে উপস্থিত হয়েছে, আমি দৃঢ় বিশ্বাস আগামী দিনে সবাই যদি আমরা একজোট হই, তাহলে এই ধরনের মানুষগুলোকে আমরা নিশ্চিতভাবে উপযুক্ত জবাব দিতে পারবো, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। সুতরাং আগামী দিনে আবার আপনাদের এখানে আসবো, যতবার কোনো ভালো কাজে ডেকেছে জিজ্ঞেস করুন, আমি সবসময় পাশে থেকে, যতবার কোথাও কোনো রকম প্রয়োজন মনে করেছে, আমি নিশ্চিতভাবে মানুষ যেখানে আমি চাই, মানুষের যেখানে মঙ্গল হয়, মানুষের যেখানে কাজের প্রয়োজন হয়, সেখানে সবসময় থাকার চেষ্টা করেছি। এবং আগামী দিনেও আমার দৃঢ় বিশ্বাস যে যতই কষ্ট আসুক না কেন, মানুষের পাশ থেকে কোনো দিনও নড়বো না, নড়বো না, নড়বো না। আপনারা সবাই ভালো থাকুন, সবাই যারা এখানে উপস্থিত হয়েছেন অনেক অনেক ধন্যবাদ, বয়স্কদের প্রণাম, সহবয়স্কদের জন্য শুভেচ্ছা অভিনন্দন, ছোটদের অনেক অনেক ভালোবাসা আশীর্বাদ জানিয়ে, আর যারা এখানে এসে উপস্থিত হয়েছেন আমি তাদের বলবো, নবীন সংঘ এইভাবে মানুষের কাজ করুক, মানুষের জন্য যারা কাজ করে, রাজীব বন্দ্যোপাধ্যায়, রুদ্রনীল ঘোষরা সবসময় তাদের পাশে থাকে, সেইভাবে আপনারা এগিয়ে যান। এই নতুন যুবক যারা রয়েছেন আমি তাদেরও বলি যে অনেক হতাশা রয়েছে, এই যুব ভাইদের মধ্যে অনেক হতাশা রয়েছে, যুব ভাইদের মধ্যে অনেক স্বপ্ন রয়েছে। আসুন, আমি হয়তো অতটা যুব আর নই আমি মনে করছি, কিন্তু আপনাদের সকলের হতাশা আগামী দিনে নিশ্চিতভাবে দূর করব, এই স্বপ্ন আমার চোখে আছে। আপনারা সবাই ভালো থাকুন, জয় হিন্দ। ইসলামপুর কে ডালখোলা এবং চোপড়া কে জাতীয় সড়কোঁ পর বাহনো কি যানজট কে কারণ পিএসসি পরীক্ষা কেন্দ্র মে নহীঁ পৌঁছ পায়ে একাধিক পরীক্ষার্থী। সাল ভর কি তৈয়ারি পল ভর মে হি পানি ফির গয়া। ডালখোলা যানজট মে ফসে কুছ পরীক্ষার্থীও দ্বারা এক গাড়ি ভাড়া করকে ভি গন্তব্য স্থান পর পৌঁছনে কি কোশিশ করনে পর ভি বহুত সময় বিত চুকা থা।
उस वक्त परीक्षा केंद्र में पहुंचना किसी प्रकार संभव नहीं था परीक्षार्थियों द्वारा। जानकारी मिलती है कि आदिवासी सिंगल अभियान के सदस्य द्वारा सड़क अवरोध के कारण यह भीड़भाड़ उत्पन्न हुई थी। परीक्षार्थियों द्वारा वाहनों की भीड़भाड़ के कारण परीक्षा नहीं दे पाने वाले परीक्षार्थियों द्वारा द्वितीय बार परीक्षा देने का अवसर की प्राप्ति के लिए अनुरोध किया गया पीएससी प्राधिकारी से। इटार থেকে শিলিগুড়ি যাচ্ছিলাম, তো ইটারে রাত 10টার দিকে গাড়িতে উঠছিলাম। তারপরে টুঙ্গিডিঘি থেকে লালগোলা পর্যন্ত রাস্তা অবরোধের কারণে, প্রচুর জ্যামের কারণে আমি ইসলামপুরে নামতে হলো বাধ্য হয়ে। আমার পরীক্ষার টাইম হয়ে গেছে, আমি পরীক্ষার স্কুলে পৌঁছাতে পারলাম না। এখন কিছু ব্যবস্থা করা হোক এটাই আমি বলব। এক্সাম্পল পিএসসি ক্লাসরুমে মেন্স এক্সাম ছিল, চাই যে আমাদের যদি একটা অল্টারনেটিভ ব্যবস্থা, অর্থাৎ আমাদের যদি একটা সেকেন্ড চান্স দেওয়া হয় যদি আমরা উপকৃত হয়। আর হচ্ছে আগামী যে আমাদের এক্সামগুলো আছে সেগুলো যাতে আমাদের সেটা আমাদের জেলার মধ্যে রাখা হয়, যাতে ডিস্টেন্স একটু কম হয়। চ্যানেল বাংলা কা হিন্দি সমাচার অভি তক ইতনা হি, নমস্কার।